মামা চাল কুমড়া কই হয়? কেন চালে? তাইলে ধনে পাতা কেন মদ খাইলে নাকি সব স্মৃতি মনে পড়ে, তাইলে ভাবতাছি এইবার পরীক্ষা হলে মদ খাইয়া ঢুকমু। সবাই মুনাজাত ধরো। আল্লাহুম্মা আমিন। শুকরে শুকরে আষ্ট সৈন্য এমন টিকটক ভিডিও বানানি যেন প্রত্যেকদিন নয়। আমি টিকটক বানাইছি, আমার মন গেছে বলি আল্লাহ টিকটক অ্যাপস যে বানাইছে যেন যাই বলি। আরে ভাই কি হইছে ভাই? ভাই আমি ভ্যালেন্টাইনের পুরো প্রস্তুতি নিয়ে ফেলছি। ও হো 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 ভাই কি শুনাইছস ভাই? পরে আর কি, এখন একটা মেয়ে খুঁজতে হবে। আমি তোমার জীবন থেকে এমন ভাবে চলে যাব যেভাবে ফাঁদ বেরিয়ে যায় হঠাৎ করে। তোমার স্বাস্থ্য বা খারাপ হইতেছে কে? আব্বা আব্বা কয়দিন ধরে জানি না আমার শরীর কিভাবে দুর্বল। আমার রামনগর মেয়ে কইল না না যাই আঙ্গ বাইতে যাই। আই লাভ ইউ বাবু। আই লাভ ইউ টু কলেজের টুকরা। টুকরা কেন? সত্যি কইরা ক বাকি টুকরা কারে দিছস? মেঘলা আকাশে শান্ত বাতাসে ঘরে টিকে না মন, কেউ বোঝে না এই শীতে যে আমার একটা বউ প্রয়োজন। আমার এদিকে আসো। জি স্যার। বাংলাদেশের রাজধানীর নাম কি? নোয়াখালী নোয়াখালী নোয়াখালী। তুই আমার প্রতিদিন ভুলভাল কয়ে দেস আর আমি স্যারের কাছে মেরে খাই। আজকে আমি নিচে কমু। গুড বলো। স্যার পারি না। গলা নামায় কথা কো আবার টাকা আড়ছস। তোর চোখ পুরা কাটা চামি যা তুইলা লবণদা কাঁচা মরিচ আমাকে খালাম। চোখ নামায় কথা কো এমন এক লাত্তি দিমু। ঠুস করে এসে ঠাস করে বাস দিয়ে যাওয়ার নামই হলো ভালোবাসা। মাস্ক কই? মাস্ক কই? ওই মাস্ক কই? হ্যাঁ ওই মাস্ক কই? হ্যাঁ বন্ধু মিলাত আছে বাসায় আসিস? দোস্ত দুইটা জিলাপি লেগে অত দূর যাইমু, বাসা থেকে দোয়া করে দিমু। জিলাপি না বিরিয়ানি আছে। কি দোস্ত, খাওয়াটা বড় কথা না, দোয়াটাই বড়। আমি আইতাছি। যদি আমি তোমাকে বলি তোমাকে আমি ভালোবাসি, তাহলে তুমি কি বলবা? ভাইয়া এটা কোন ধরনের ব্যবহার? জান বলো তো ভালোবাসার ওজন কত কেজি? ভালোবাসার ওজন 80 কেজি। 80 কেজি কিভাবে? দেখো ভালোবাসতে দুইটা মন লাগে, আর 2 মন মানে তো 80 কেজি। দোস্ত নতুন একটা গান বেরিয়েছে, পুরাই ভাইরাল গান। ওই গান দিয়ে একটা ভিডিও করুম, আমাকে ভিডিও ভাইরাল হয়ে যাবো। তুই ক্যামেরা কর। तू भी गोल मैं भी गोल सारी दुनिया गोल मटोल मम्मी की रोटी गोल गोल पापा का जैसा गोल হ্যালো কি? আবিরের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছে? আবির তোর তো এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছে? কত পাইছি দোস্ত, কত পাইছি? 2টা 0 পাইছস গোল গোল। জেরিন জানো কি তোমার না অনেক পিচ্ছি পিচ্ছি লাগে। হ্যাঁ আহো আহো কোলে লাও। জোর কা ঝটকা হয় জোর।